এই জাতের একটা পুরুষ ছাগল আপনার 160-70 কেজি লাইভ ওয়েট হয় পুরুষগুলা। এটা কিন্তু এটা মা ছাগল, এটা অস্ট্রেলিয়ান জাত, 82 জাত বলে। 50,000 টাকা, মানে একটা 5% কম হরিয়ানার, এটা 100%। আমি বলছি যে এটার দামে কিন্তু এটা ফ্রি পাচ্ছে। জি জি জি, কারণ 100% একটা হরিয়ানার দাম কেমন? 50-55 হাজার টাকা আমি সেল করছি এগুলো ছাগল অহরহ। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। তবে আজকে কিন্তু নতুন প্রজাতির দুটো ছাগল আছে। জি, অস্ট্রেলিয়ান 82 জাত বলে ওদের, 82 বলে, 82 জাতের ছাগল। আমার কিন্তু ফার্স্ট দেখা, আমার জীবনের প্রথম দেখা। খুব সুন্দর। তো আমার দর্শক অনেকেই দেখেনি। পিটল ক্রস দেখাবো, 100 হরিয়ানা কিছু দেখাবো, 2-4টা 100 তোতা ছাগি দেখাবো, এই গড় এভারেজ অল্প কিছু ছাগল দেখাবো। আকাশে মেঘ তো ভাই, আর বাসাই কি তো গ্যারান্টি প্রেগন্যান্ট সহ কিছু দেখাবো। সর্বনিম্ন রেটে আজকে ছাগল দেবো ইনশাল্লাহ। এটা কোন জাতের? এটা ভাই বিটল হরিয়ানা এবং বিটলের ক্রস। এটা বিটলের পার্সেন্ট ভালো, তবে ফিটনেস কিন্তু মাশাআল্লাহ। জি, অনেক মোটা সোটা একটা ছাগল। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগন্যান্ট হয়েছে, 3.5 মাস প্লাস প্রেগন্যান্ট। 3.5 মাস প্লাস গ্যারান্টি প্রেগন্যান্ট। 29 প্লাস 30 এর কাছাকাছি হাইট, কিন্তু অনেক ওজন হবে। আর এই দেখেন বয়স কেবল 4 দাঁত, 2 দাঁত ছিল 4 দাঁত। ছাগল যারাই সংগ্রহ করছে অবশ্যই আপনার হাইট, পার্সেন্ট, ফিটনেস, গলা কম্বল আছে কিনা, ফিটনেসটা ডাবল হার্ডি কিনা, এই বিষয়গুলো লক্ষণীয় এবং এই বিষয়গুলো দেখবেন। অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। ফিটনেস ভালো তো বাচ্চার মান ভালো। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই? 90% বিটল হবে। এটা নিম্ন না হলে না, যেটা আর কি 30,500। 30,500 গ্যারান্টি প্রেগন্যান্ট। মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ ইনশাআল্লাহ ভাই দিয়ে দেব। প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের সুন্দর ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা চমৎকার ছাগল ভাই। জি ভাই, মাশাআল্লাহ, কালার, পার্সেন্ট, ফিটনেস কিন্তু খুবই সুন্দর। জি, এটা কোন জাতের? এটা তোতাপুরি ভাই। তোতাপুরি, জি। এটা বয়সটা কেমন চলছে ভাই? এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগন্যান্ট হয়েছে। 33 ইঞ্চি হাইট, 2 মাস 7 দিন হলো বিট করানো হয়েছে। মাশাআল্লাহ। এটাই দেখেন 4 দাঁতে বাচ্চা দিয়েছে, এখন নতুন 6 দাঁত হচ্ছে। এই তোতা জাতের বাইরের ছাগল বেশিরভাগই 4 দাঁতে ফার্স্ট প্রেগন্যান্ট, কিন্তু কতক ছাগল আছে মানে হয়ে যায় মাশাআল্লাহ। খুব সুন্দর, অনেক বাড়বে, চামড়া হাড়ে মোটা ছাগল। জি, লেজ বড়, অনেক উঁচা দেখেন, আর অনেক ডবল হাড্ডি। মাশাআল্লাহ, খুব সুন্দর। জি, খুব সুন্দর, পুরাটাই নকশা কালার ভাইয়া। এর একটা বাচ্চা সেল হয় মানে এখন 45-50 হাজার ভাইয়া। আমি বলছি যে সর্বনিম্ন যে রেট না হলে না সেই রেটে দেবো। এটা মাত্র 38,000 টাকা, বেলচা তোতাপুরি প্রেগন্যান্ট ছাগল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ক্যারিং খরচ বিকাশ খরচ? জি, ক্যারিং বিকাশ আমি দেবো। প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি জাতের আরেকটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, 33 ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগন্যান্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারে। দেখার মতো দুটি ছাগল ভাই। জি, মাশাআল্লাহ। এই ছাগলটার মধ্যে গলা কিন্তু খুব গলা কম, শাহিয়ার ষাঁড়ের মতো। এই দুটো কোন জাতের? এই দুটা 100 হরিয়ানা ভাই। 100 হরিয়ানা, জি। মাশাআল্লাহ। এই দুটো বয়স কেমন চলছে? এটা মানে বাইরের ছাগল তো ভাই, দেশে এসে দীর্ঘদিন হয়ে লাগছে সুস্থ হতে, ধরেন 7-8 মাস সময় লাগছে সুস্থই হতে। জি জি জি। সে সবকিছু বলে 4 দাঁত ছিল, এখন নতুন এই যে দাঁত আবার পরে উঠতেছে। জি, ফার্স্ট প্রেগন্যান্ট হয়েছে দুটাই। ওটা 30 ইঞ্চি হাইট, এটা 32 ইঞ্চি হাইট। জি, পিং প্যাচ দিছে উপরে, এই যে সোনালী কালার। এটা তারপরেও 5% কম হবে। এটা 5% কম হবে। এটা আলাদা মা, হ্যাঁ এটা 100। এটার আবার একটা শিং ভাঙ্গা। জি জি। এই দুটো কি দাম ভেঙে দিবেন না একসাথে? জি, দুটা বলতে এই একটা আলাদা করে 40-45 হাজার দাম চাবো, কিন্তু চা চাই না। দুটো একসাথে কেউ যদি নিতে চান, সুন্দর ছাগল দুটা মাত্র 50,000 টাকা। 50,000 টাকা, মানে একটা 5% কম হরিয়ানার, এটা 100%। আমি বলছি যে এটার দামে কিন্তু এটা ফ্রি পাচ্ছে। জি জি জি, কারণ 100% একটা হরিয়ানার দাম কেমন? 50-55 হাজার টাকা আমি সেল করছি এগুলো ছাগল অহরহ। আমার অনেক ছাগল হয়ে গেছে, জায়গা হচ্ছে না ছাগল রাখার। বাচ্চা হয় ডেলি ডেলি, আজকেও 6টা ছাগলের বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। এর ভিতর ক্যারিং বিকাশ আমি দেবো। প্রিয় দর্শক, যারা 100% হরিয়ানার একটি সেট চাচ্ছেন, এটা যদিও 5% কম আছে, এটা কিন্তু 100%। দুটো পাচ্ছেন মাত্র 50,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা অর্ডার করে দেবেন, এখানে এসে নিতে পারেন। বাচ্চার জাহাজ খুব সুন্দর ভাই। এটা বিটল, পাঞ্জাব বিটল। এটা গলা কম্বল, পার্সেন্ট, ফিটনেস, মাথা ভাঁজ, শিং, এই যে কান, আম পাতা কান, গলা কম্বল বুক পর্যন্ত। এই দেখেন কালার কি গোল্ডেন, একদম মানে 22 ক্যারেট স্বর্ণ কালার। আর লেস দেখেন তো কি সুন্দর। 32 ইঞ্চি হাইট, হাইট 32 ইঞ্চি, কিন্তু এর লাইভ ওয়েট হবে যে 55 কেজি, 50 ফুট প্লাস হবে। চার পাই একদম গরুর মতো। ছাগলটা 2 মাস প্লাস হয়ে গেছে। আরো কাবু ছিল। 100 বিটল পাঠা দেওয়া, বড় সুন্দর লাল সাদা পাঠা দেওয়া। মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে? মাত্র 32,500। 32,500, অনেকটা সাশ্রয়। সেক্ষেত্রে ক্যারিং খরচ জিজ্ঞেস করতে সুন্দরী ছাগল। প্রিয় দর্শক, যারা
চমৎকার ফিটনেসের 32 ইঞ্চি হাইটের ফার্স্ট টাইম প্রেগন্যান্ট ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। ফিটনেস ডাবল হাড্ডি, এটা কোন জাতের ভাই? এটা আপনার বিটল আর হরিয়ানার মিক্সড আছে। বিটল হরিয়ানা মিক্স, কিন্তু বিটলের পার্সেন্ট বেশি, মাথা ভাঁজ, এই যে আম পাতা কান, এই যে লেস বড়, শুধু শিংটা হালকা বাঁকার জন্য পার্সেন্ট মিশ্রণ হয়েছে হরিয়ানার। 31 ইঞ্চি হাইট, জি, কিন্তু অনেক ওজন, অনেক সুন্দরী ছাগল। ছাগলটা আর কিন্তু বাড়বে, জি, ডবল হাড্ডি, চামড়া কি ঢিল দেখেন তো। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগন্যান্ট হয়েছে। এটা 4 দাঁত ছিল, 6 দাঁত নতুন, এই যে সুন্দর দাঁত, এই দেখেন মাশাআল্লাহ। প্রেগন্যান্ট কতদিন চলছে এটা? এটা আপনার 3 মাস 2 দিন এদিক অথবা 2 দিন ওদিক, গ্যারান্টি দেওয়া যাবে। দুধ শুকে যায়, পেট নেমে গেছে। মাশাআল্লাহ, জি, পাটা তো 100 দেওয়া আছে, 100 পাটা দেওয়া আছে, জি মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে? টাকারও প্রয়োজন, অফার তো অফারই ভাইয়া। এটা মাত্র 24,500, 24,500 বাচ্চার দামে ছাগল, সেটাই বলছি। কিন্তু বিশাল দেহের অধিকারে খুব সুন্দরী ছাগল কিন্তু ভাই, জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে ইনশাআল্লাহ দিয়ে দেব। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগন্যান্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনেন। আপনার বুক শুনুন, বিশাল কোন জাতের ভাই? মেয়ে ছাগল এত বড়, মানে এটা আমাদের জন্য বোনাস ভাই, বোনাস। আর আসলে উন্নত জাত হলে বড় হয়। এটা 100 হরিয়ানা, 100 হরিয়ানা মা বাচ্চা বলতে প্রথম বাতের বাচ্চা ওটা, ওই বাচ্চা দেওয়ার পরে আবার বাচ্চা দিয়ে আবার তৃতীয় প্রেগন্যান্ট। এটা মাশাআল্লাহ 33 ইঞ্চি হাইট ভাই, এটা তো আরো বড় হবে মাশাআল্লাহ, বিশাল ছাগল। জি, প্রথম বাতের বাচ্চা 33 এর বেশি আছে, এটা 29 প্লাস হাইট মেয়ে বাচ্চা, কিন্তু এটা কিন্তু প্রেগন্যান্ট হয়েছে ভাইয়া, বাচ্চা প্রেগন্যান্ট হয়েছে 1 মাস 17 দিন, বাচ্চা 2 দাঁত হয়েছে, কিন্তু 2 দাঁত, মানে প্রথম বাতের বাচ্চা। এটা আবার একবার বাচ্চা জুড়ে সেল করছে আমি, আবার তৃতীয়বার প্রেগন্যান্ট এই ছাগি। এই যে আপনার হোল্ডিং খিল আছে 2 পাশেই, 6 দাঁত, এখন প্রেগন্যান্ট। হ্যাঁ, কতদিন চলছে? এটা 2 মাস 22 দিন হয়ে গেছে। মাশাআল্লাহ, পাটা 100 দাও, 100 বড় হরিয়ানা, আপনার 46 ইঞ্চি উচ্চতা পাটা দাও। এই সেটটার দাম কেমন? জি, এই ছাগি ধরেন আলাদা করে, এটা অফার হিসেবে আজকে সর্বনিম্ন যেটা রেট না হলেই না, এই ছাগিটা মাত্র 72,000 টাকা নেব। এই ছাগলটা 72,000, আর এই বাচ্চা বলতে এটা 1 মাস 17 দিন প্রেগন্যান্ট, এগুলো তো 35-40,000 কে সেল করি। এটা আজকে অফার হিসেবে সর্বনিম্ন মাত্র 27,000 টাকা। 27,000 100 হরিয়ানা 27,000 আর 72,000 হচ্ছে 99,000 টাকা। তারপরে কোনো ভাই যদি একসাথে নিতে চায়, দুটোর উপর আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, ক্যারিং বিকাশ দিয়ে দেবো। এই সেটটা যারা বিশেষ করে হরিয়ানা প্রেমী তাদের জন্য পারফেক্ট জিনিস। যারা 100% হরিয়ানা জাতের এই দুটো ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আনোয়ার ভাই, জি, আরেকটা চমৎকার ছাগল ভাই। জি ভাই, মাশাআল্লাহ, কান পান, মাথা ভাঁজ, শিং ভাঁজ, আম পাতা কান, এই যে লেজ বড়, এই যে সুন্দর কালার। এটা কি কালার বলেন? চকলেট। 90% বিটল ক্রস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা? বয়স এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার বিট হয়েছে। এটা 2 মাস মোটামুটি 3 দিন কি 4 দিন উপরে হবে। 32 ইঞ্চি হাইট আছে, অনেক ওজনের, অনেক সুন্দর, লিগ্যাল হাইট। জি, এখানে কিন্তু বেশি পাবেন তো কম পাবেন না। জি, পাটা কি দেয়া আছে? জি, পাটা 100 বিটল দেয়া আছে। মাশাআল্লাহ, এর দামটা কেমন? জি, এগুলা সামনে 35-40,000 সেল করি, এটা আজকে অফার প্রাইস হিসেবে এটা মাত্র 27,000। বিশাল ছাগল, জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে, জি ইনশাআল্লাহ দিয়ে দেব। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগন্যান্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আনোয়ার ভাই, জি ভাই, আরেকটা বিশাল ছাগল ভাই। জি, মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস খুবই সুন্দর ভাই। জি ভাই, এটা কোন জাতের? এটা বিটল। মাথা ভাঁজ, এটা কান দেখে, নাম পাতা কান। এটা ভাই ওই যে গত পর্বে কিছু ছাগল ছিল দেখাইছিলাম, ওই সাথেকার ছাগল আছে আরো 3টা, তার মধ্যে এটা একটা। মাশাআল্লাহ, 33 ইঞ্চি হাইট, লাল চোখ বিটল। এটা দাঁত ভাঙ্গা। জি, এই দেখেন এই সাইডে মাত্র 3টা দাঁত ঠিক আছে, আর মারের দাঁত ঠিক আছে। ছোট বড় 4টা বান, 3.5 বান। জি, 3.5 বান, মানে ওই যে একটা বান ছোট। হ্যাঁ, এটা প্রেগন্যান্ট হয়েছে তো ভাই, একটু একটা বান ছোট বড় হয়ে গেছে। এটা প্রেগন্যান্ট প্রায় 2.5 মাসই হয়ে গেল। 2.5 মাস। এর দামটা কেমন আছে? এটা মোটামুটি ধরেন এগুলা যে দাঁত যদি ভালো থাকতো, এগুলা ছাগি 55-60,000 70,000 একটা ছাগি সেল হয়েছে। যেটা দাঁত ভাঙ্গা তো, এটা সেই হিসাবে এটা নিম্ন রেট না হলেই না, যেটা এটা মাত্র 30,000। মাত্র 30,000 ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছি। জি, প্রিয় দর্শক, যারা বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আর একটা দেখার মতো ছাগল, আগুনের দলা। এটা মাশাআল্লাহ, এবং ফিটনেস ভাই, এই যে আমরা বলি জাহাজের মতো, এটা ফিটনেস কিন্তু প্রায় 50 কেজির কাছে লাইভ ওয়েট হবে। পাথরের মতো ওজন, উপর থেকে নিচ পর্যন্ত ওষার। এটা কোন জাতের ভাই? এটা বিটল। বয়সটা কেমন চলছে এটা? এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগন্যান্ট, 3.5 মাস, মানে 3 মাস প্লাস ধরে, যেহেতু 3 মাস 8-9 দিন হয়ে গেছে। 3.5 মাস বলা ভুল হবে, 3 মাস বলা ভুল হবে, 3 মাস প্লাস, 31-এর কাছাকাছি, গ্যারান্টি প্রেগন্যান্ট। মাশাআল্লাহ, জি। এর দামটা কেমন আসবে? এটা ভাইয়া সামনাসামনি থেকে অনেক দাম, কিন্তু ফিক্সড 32,500। ফিক্সড 32,500। পাথরের মতো ওজন, আর কালার কি দেখেন তো,
সুন্দর, মানে আল্লাহ প্রদত্ত কি রহমতের একটা কালার। জি দিয়ে দেবো। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুপার ফিটনেসের ছাগল ভাই, 100 হরিয়ানা, মাশাআল্লাহ। এই যে কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, এই যে সোনালী বর্ডার, এই যে শিং পেছানো, কিন্তু ভাই শিং একটা উপরে ভাঙে গেছে। হ্যাঁ, এখন কি প্রেগনেন্ট আছে? হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে আপনার মোটামুটি 2 মাস 13 দিন। 33 ইঞ্চি হাইট, দুইবার বাচ্চা দিয়েছে। হ্যাঁ, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয় প্রেগনেন্ট এটা। এটা কিন্তু দাঁত সুন্দর, এই যে 6 দাঁত, এই দেখেন ক্লিয়ার দাঁত, মাশাআল্লাহ। কিন্তু শিং কিন্তু একটা ভাঙা। জি জি। এটা দামটা কেমন আসবে? এগুলা এই যে শিং ভালো থাকলে এগুলো সাকি 55-60 হাজার টাকা সেল করছি। তো শিং ভাঙ্গা, এটা তো দাঁতও ঠিক, বয়সও ঠিক আছে ভাই। হ্যাঁ, কিন্তু শিং ভাঙ্গার জন্য এটা আপনার নিম্ন একটা রেট হিসাবে মাত্র 34,000। মাত্র 34,000, 100 হরিয়ানা। 100% হরিয়ানা, কিন্তু আজকে অনেক কম দিচ্ছেন। জি, এগুলো 55-60 হাজার। এদের শিং একটা ভাঙ্গার জন্য এই কম রেট আর কি। জি, বাচ্চা হলে তার শিং ভাঙা আসবে। বাচ্চা হলে শিং ভালো হবে এবং শিং পেস হবে, সুন্দরী হবে। 100 পাঠা দেওয়া আছে। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা পিওর বিট একটি হরিয়ানা জাতের ছাগল চাচ্ছে, 34,000 টাকা পেয়ে যাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই। জি ভাই। এটা দুধের সাগর না ট্যাঙ্কি বলবো ভাই? সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ফার্স্ট বাচ্চা দেওয়াতেই দুধ হয়েছে 2.5 লিটার। মাশাআল্লাহ। এখন 1 লিটারের উপর দুধ হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো বাটি ক্লিয়ার, মানে কি সে দুধ আর দুধ, এই যে দুধের সনবক পর্যন্ত দুধ 2 লিটার প্লাস। তো প্রেগন্যান্ট হয়েছে তো দুধ কমে আসছে। বিটল জাতের ছাগল। জি, বিটল, লালচক বিটল বলে, কিন্তু 2 দাঁত, মাত্র নতুন 2 দাঁত। এই দেখেন কতদিন চলছে এটা? 2 মাস কিছু এপার অথবা ওপার, 2-3 দিন কম বেশি হবে। 32 প্লাস 33 এর কাছাকাছি, আরো উচ্চতা হবে তো, কেবল 2 দাঁত। আর এবং গলকম্বলে দেখেন, গলকম্বল এই দিকে বুক পর্যন্ত খুব সুন্দর। হ্যাঁ, এবং হাড়ে মোটা ছাগল। জি জি, খুব সুন্দরী। এর দামটা কেমন চাচ্ছেন? এগুলা তো ধরেন 45-50 হাজার টাকা সেল করছি। জি, এটা মাত্র 33,500। 33,500। জি, অনেকটা সাশ্রয়। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে। জি, ক্যারিং বিকাশ দিয়ে দেবো। প্রিয় দর্শক, যারা বিটল জাতের দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এর নাম হচ্ছে রাজস্থানী তোতাপুরি। এই একজন বিভিন্ন নাম বিক্রিতে করছে। কেউ বেলচা তোতা, কেউ বাঘা তোতা, কেউ মিয়তি তোতা, কেউ নিয়তি তোতা, বিভিন্ন নাম বলে। বেলচা তোতা। এদের বয়স কেমন চলছে? এটা ছাগি, এটার প্রথম বাতের বাচ্চা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বাচ্চা এটা? হ্যাঁ, মা বাচ্চা একটাই দিয়েছে। দ্বিতীয়বার এসে আবার 2টা বাচ্চা হয়েছে, সে 2টা সেল করে দিয়েছে। 34 এর কাছাকাছি হাইট আছে এটা। এটা প্রথম বাত, এটা 2 দাঁত। জি, হ্যাঁ, নতুন 2 দাঁত হচ্ছে। এই যে 15 দিন হচ্ছে দাঁত উঠছে। এটা কি এখন প্রেগন্যান্ট আছে? হ্যাঁ, বিট হয়েছে নতুন। 31 এটা 1 মাস 18 দিন বিট হয়েছে, এটা কিন্তু ফার্স্ট। মাশাআল্লাহ, পিওর বিট তো পিওর বিট। ব্যান্ড দেখেন, নিচের পাটি বাড়ানো, চামচের মতো, উপরের পাটি চাঁদের মতো বাঁকানো। এটারও এদিন বাচ্চারও ছোট্ট পাঁচ, শর্ট ফেস। গলকম্বল দেখেন বুক পর্যন্ত গলকম্বল। গলকম্বল আছে। হ্যাঁ, এটা 3 মাস প্লাস। 3 মাস প্লাস গ্যারান্টি। পাঠা তো সব 100% তোতাপুরি পাঠা দেওয়া। এটা সুন্দর ছাগলের যে দাঁত ক্লিয়ার, দেন 6 দাঁত, নতুন 6 দাঁত। কি দামটা একসাথে বলবেন না আলাদা? দামটা এই ছাগি আলাদা করে দাম চাইলে 65,000 টাকা চাবো। আর এই বাচ্চাটা ফার্স্ট প্রেগনেন্ট, এটা সর্বনিম্ন দাম চাবো 40,000। 40 আর 65 কত হয়? 1,05,000। জি, কিন্তু ওটা না, এটা মোটামুটি যে কেউ নিতে চাইলে এই ছাগলটা মাত্র 47,000 টাকা নেবো, বেলচা তোতাপুরি অফার প্রাইস হিসাবে। মাকে পাচ্ছে 47,000। 47,000। আর এই বাচ্চাটা মোটামুটি 32,000, 30,500, 30,000 টাকা নেবো। 30 আর 47,000। 30,000, 47,000। এটাই ফিক্স রেট, এর ভিতরে কোনো কম বেশি হবে না। একসাথে নিলে 2,000 টাকা ছাড়। আচ্ছা ঠিক আছে, একসাথে নিলে 2,000 টাকা ডিসকাউন্ট দেবো। জি, দিয়ে দেবো ইনশাআল্লাহ। 75,000। প্রিয় দর্শক, যারা পিওর বিট, এক কথায় যে 100% বেলচা তোতাপুরি জাতের দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, মা বাচ্চা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, এটা 6 দাঁত, নতুন 6 দাঁত বয়স, কারণ হচ্ছে পারফেক্ট বয়স বলা যায়। 2বার বাচ্চা দিয়েছে, তৃতীয় প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই। জি ভাই। ব্ল্যাক বেলচা। জি, ব্ল্যাক ডায়মন্ড। জি, একদম শর্ট ফেস দেখেন, উপরে পাটি কি হাজ, আর নিচে পাটিটা বাড়ানো চামচ দেখেন, একে বেলচার মতই বের হয়ে গেছে। গলকম্বল কি সুন্দর, বুক পর্যন্ত গলকম্বল এটা। তবে বেলচা তোতাপুরি কিন্তু এটা আনকমন কালার। 100টার ভিতরে 1-1টা হয় কালো। একে আবার কিন্তু মিশ্র কালারের পাটা দিয়ে বিট করাইছি। ফার্স্ট টাইম প্রেগন্যান্ট হয়েছে। মাশাআল্লাহ, এটা বয়স কেমন? 2 মাস প্লাস হয়েছে প্রেগন্যান্ট এটা। 2 মাস প্লাস। জি, 4 দাঁতই, নতুন 4 দাঁত হচ্ছে। 4 দাঁত হচ্ছে। আপনার 33 এর কাছাকাছি হাইট, খুব সুন্দর ছাগল, বিশাল ছাগল। এগুলা বাচ্চা ছিল ভাই 40-45,000 টাকা পিস, সবাই জানে। এটা দামটা কেমন আসবে? এটা ভাই আমি অফার হিসাবে, এটা মানে না হলেই না আর কি, নিম্ন একটা প্রাইসে আমি আশা করছি এটা দিব। এটা মাত্র 37,000। মাশাআল্লাহ, এগুলো 55,000 60,000 কে সেল করছে এক সময়। ক্যারিং খরচ বিকাশ খরচ জি, দিয়ে দেবো ইনশাআল্লাহ। ব্ল্যাক বেলচা তোতাপুরি কিন্তু খুবই কম পাওয়া যায়, খুবই কম।
দুই একটা হটাই পাওয়া যায়। ফেসটা কি শর্ট একদম দেখেন, খুবই চমৎকার। জি, ছাগলটি যারা সংগ্রহ করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আরেকটা অপরূপ সুন্দর ছাগল ভাই, জি মাশাআল্লাহ। এই যে কান পাঁচ ফিটিজের কানটা কিন্তু শর্ট, হরিয়ানা যদিও কানটা কিন্তু একটু শর্ট। এর নাম হচ্ছে নেপালি হরিয়ানা। নেপালি হরিয়ানা। চোখের উপর দেন সোনালী বর্ডার আছে, জি কানে সোনালী বর্ডার, ফোল্ডার সামনের দিকে, গলকমল বুক পর্যন্ত, পায়ে সোনালী কালার, সব কিছুই ঠিক, কিন্তু কান হবে শর্ট। এটা হচ্ছে নেপালি হরিয়ানা। আর নেপালি হরিয়ানা এক একটা পাঠা ছাগল মনে করেন 45-46 ইঞ্চি উচ্চতা হয়, বিশাল বড় হয়, অনেক স্বাস্থ্যবান হয় এরা। এটা 33+34 এর কাছাকাছি হাইট, কিন্তু লাইভ ওয়েট হয় প্রায় 60 কেজির কাছাকাছি। বিশাল ছাগল, জি সুন্দর ছাগল, হাড়ে মোটা ছাগল। এটা বয়সটা কেমন চলছে? এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট। এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে। 6 দাঁত। পাঠা 100 হরিয়ানা, বড় বিশাল বড় পাঠা দেওয়া আছে। দামটা কেমন চলছে? জি, এটা তো মানে এখানে 65-70 হাজারকে সেল করি। এটা নেপালি হরিয়ানা, কিন্তু অফার হিসাবে মানে সর্বনিম্ন না হলেই না, এই ছাগলটা আজকে 48,000 টাকা নেবে। 48, 60 কেজি প্লাস লাইভ ওয়েট, ডবল হাড্ডি। এটা গ্যারান্টি পাইবেন কিন্তু, গ্যারান্টি। হ্যাঁ 3 মাস প্লাস। মাশাআল্লাহ, গ্যারান্টি খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন? দিয়ে দেবো। প্রিয় দর্শক, যারা 100% হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, দুধের ছাগল, কারণ সব হরিয়ানা কিন্তু দুধ হয় না, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনুন। এই ছাগলটা প্রায় আপনার সমান। মা ছাগল এত বড় মানে এটা 1000 একটা, জি, কারণ একদম গলার সমান, বিশাল দেহের অধিকারী। মাশাআল্লাহ। ছাগলটা বাচ্চাও দিয়েছে ইনশাল্লাহ, 2বার বাচ্চা পাইছি, সে জান ভরা বাচ্চা, 3য়বার প্রেগনেন্ট ছাগল। এটা কোন জাতের? এটা বাঘা তোতা বলে। বাঘা তোতা। বয়সটা কেমন চলছে এটার? এটা তো 2বার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, 3য়বার প্রেগনেন্ট। এটা মাত্র 6 দাঁত ভাই, 4 দাঁত ছিল, যে নতুন 6 দাঁতে, যে খুব সুন্দর দাঁত। এটা কিন্তু 37 এর কাছাকাছি হাইট। জি, 37 ইঞ্চি মানে কি বিশাল ছাগল। বিশাল ছাগল। 2টা বাচ্চা সেল হয় লাখের উপর, এক জোড়া বাচ্চা সেল হয়। মাশাআল্লাহ। এটা প্রেগনেন্ট 2 মাস 22 দিন। পাটা 100%। পাটা 100% বেলচা বাঘা, 2টা মিলে যে বিশাল পাঠা। বিশাল ওই পাঠা দিয়ে দেয়। এর দাম কেমন? জি, কেউ নিলে আলহামদুলিল্লাহ, আর না হলে কোনো ব্যাড কমেন্ট করবেন না, কারণ গিবতকারী আল্লাহ পছন্দ, গিবত করেন না ভাই। 55 ইঞ্চি লম্বা, উচ্চতা 38 ইঞ্চি, প্রায় 37 প্লাস কিন্তু উচ্চতা। এই সাগিটা ফিক্সড রেট 52,000। তো অনেকটা সাশ্রয়, কিন্তু এটা 48 ঘন্টার অফার, 48 ঘন্টা পর এটা রেটে দেবো না। তারপর ক্যারিং খরচ বিকাশ, ক্যারিং বিকাশ আমি দেবো। জি, বাঘা তোতা পরিচয় ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে শুনতে পারেন। আনোয়ার ভাই, জি, আর একটা আকর্ষণীয় ছাগল ভাই, ধবধবা সাদা, দেখেন একদম দুধের মতো, কাশ ফুলের মতো লেজ, ফুল একদম ফুল একদম। এই দিন পিছনে দেখেন ফুলের, মনে হচ্ছে কি সুন্দর আল্লাহ পাক সৃষ্টি করছে। 100% যৌবনা পারি এটা, এটা 100% পাকিস্তানি যৌবনা পারি বলে। জি, এটা বয়সটা কেমন চলছে ভাই? এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট। আমার তো ধরেন 60 পিসের উপর পাঠা ছাগল থাকে। জি, এর ভিতরে 3টা যৌবনাপাড়ি হামসা পাঠা আছে। যেহেতু যৌবনাপাড়ি ছাগল, যৌবনাপাড়ি হামসা পাঠা দিয়ে বিট করানো, এই জন্য এর বিট করানোর ভিডিও রাখছি আমি। এটা 2 মাস প্লাস, 33 প্লাস হাইট আছে, লাইভ ওয়েট আছে প্রায় 60 কেজি প্লাস এখন। মাশাআল্লাহ। উপর থেকে নিচ পর্যন্ত ওষার দেন, পাথরের মতো। এর দামটা কেমন আসবে? যেটা না হলেই না, সর্বনিম্ন মাত্র 45,000। মাত্র 45,000 একটা বাচ্চার দামে দিয়ে দিলাম। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% যৌবনাপাড়ি জাতির একটা ছাগল চাচ্ছেন, কারণ আমরা যৌবনাপাড়ি যেগুলো দেখি ম্যাক্সিমাম ক্রস, কারণ 100% যৌবনাপাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়, খুবই কম। ছাগল যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা কোন জাতের? এটা ভাই বেলচা তোতাপুরি। এটা হ্যাঁ কলিজা কালার, এটা মাশাআল্লাহ বিশাল বড়। এবং দেখেন পশম চেঞ্জ হচ্ছে, সামনে চেঞ্জ হয়ে গেছে জন্য একদম গাঢ় কালার হয়ে গেছে, রক্তের মতো। আর পিছনে দেখেন লালটি কালার, এই যে পশম চেঞ্জ হচ্ছে। মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই? এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগন্যান্ট হয়েছে। এটা 34 ইঞ্চি হাইট ভাই। জি, 2 মাস 19 দিন হচ্ছে বিট করানো। এটা পাটা তো 100% সেই নকশা কালারের তোতা পাটা দেওয়া বড়। মাশাআল্লাহ। এর দাম কেমন হবে? এগুলো তো ভাই একটা বাচ্চা ছেলে 40-45 হাজার, কিন্তু অফার প্রাইস হিসেবে এটা সর্বনিম্ন যে রেট না হলে না, এমন রেট বলবো যা কেউ দিতে পারবে না। এটা মাত্র 37,000। 100 বেলচা তোতাপুরি কস থাকি কিন্তু 34 ইঞ্চির 35-40 হাজার সেল করে। মাশাআল্লাহ। জি, সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা তোতাপুরি জাতের আরেকটি ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন, আপনার একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এরোপ্লেন, জি, এটা উড়োজাহাজের মতো বিশাল লম্বা একটা ছাগল ভাই। জি, এবং এই ছাগলটা কিন্তু চমৎকার ছাগল ভাই, বিশাল ছাগল দুটাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো ছাগল। জি, এবং এই ছাগলটা এতটা লম্বা, দুটাই বেলচা তোতা। দুটাই বেলচা তোতা। জি, মাশাআল্লাহ। বেলচা তোতা বলে, আবার কেউ পাঞ্জাব তোতা বলে। 37 ইঞ্চি হাইট, এটা কিন্তু বুক সমান, বিশাল দেহের অধিকারী। মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে দুটার? বয়সটা ভাই দুটাই 6 দাঁত করে হয়েছে। জি, কিন্তু বাচ্চা দেয় নাই। এটা আপনার 36 ইঞ্চি, ওটা 37 ইঞ্চি। আপনার এই ছাগলটা একবারও বাচ্চা দেয় নাই। জি, এর দেখেন বানটা একদম ছোট ছোট। জি, বান নাই বললেই চলে। এই দেখেন
এটা পাটার সাথে ছাড়া ছিল, ওই যে দাঁত ভাঙ্গা ছাগলের চালানে আসছিল সাথে ছাড়া ছিল, এটা একবারে বাচ্চা দেয় না। প্রেগনেন্ট হয়েছে কিনা আমি বলতে পারছি না, কোনো রকম গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আপনারা দেখে শুনে নেবেন। ওইটা আমি বলতে পারি না। ওটা বিট করাইছি, ওটা আমার এখানে বিট হয়েছে, ওটা 2 মাস প্লাস হয়েছে বিট করানো। 100 তোতাপুরি দেওয়া আছে। মাশাআল্লাহ। তো দুইটা ছাগল কিন্তু অপরূপ সুন্দর ভাই, খুব সুন্দর, কিন্তু দাঁতও ভালো। এই যে দাঁত সুন্দর পরিষ্কার দাঁত, 6 দাঁত, এটা 6 দাঁত, ওটা 6 দাঁত। মাশাআল্লাহ, নতুন 6 দাঁত। দুটো একসাথে দাম বলবেন না দাম ভেঙে দেবেন? আলাদা করে তো ধরেন এখন দুটা যদি একসাথে কোনো ভাই নিতে চান, দুটা মিলে অফার প্রাইস একসাথে নিতে মাত্র 80,000 টাকা। 80,000 দুটা। মাশাআল্লাহ। এর কারণ এটা প্রেগন্যান্ট আছে কিনা জানি না। এটা লাইভ ওয়েট টাকা, এটা লাইভ ওয়েট হয় প্রায় 70 কেজি, আর ওটা হবে প্রায় ধরেন 60-62 কেজি। 60-62 ভেঙে নিলে ওটা আলোচনার মাধ্যমে যাই হবে। কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দেবো ভাই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের দুটি ছাগল চাচ্ছেন, 37 ইঞ্চি হাইট, 36 ইঞ্চি হাইট, জি বিশাল বিশাল দুটি ছাগল, 6 দাঁত বয়সী সুন্দর দুটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনকমন নতুন প্রজাতির একটি ছাগল ভাই, এগুলা ভাই কি বলবো, বাংলাদেশে এগুলা খুব কম আছে। এই জাতের একটা পুরুষ ছাগল আপনার 160-70 কেজি লাইভ ওয়েট হয় পুরুষগুলা। কিন্তু এটা মা ছাগল, এটা অস্ট্রেলিয়ান জাত, বতাসি জাত বলে। বতাসি বলে? হ্যাঁ, বতাসি বলে, কি বাতাসি বলে। এটা দেখেন সেম হরিণের মতো ভাইয়া। এগুলা কিন্তু বিশেষ করে কিছু ছাগল আছে এরকম গাছে উঠে যে পাতা গাছে ওঠে, গাছ যে হালা গাছ থাকে, ওই পাতা খাওয়া শুরু করতে করতে এই গাছে উঠে চলে যায়, আগায় উঠে পড়ে। জি, দুটো একই রকমের গঠন, আর কি সুন্দর জিনিস দুটাই ভাই। আমার লাইফে কিন্তু ফার্স্ট দেখছি। এরা 2 বোন, কিন্তু আমি বারবারই দেখেছি। জি 2 বোন। জি 2 বোন এরা। আমি বারবারই দেখেছি কান পার্কিং করে, এটা কিন্তু কান পার্কিং করছে। জি, কান লড়াই, জি কেটে দেওয়া, কিন্তু কান কিন্তু এমনি শর্ট, আরো কাটা দেওয়া। এটা ওই রাজস্থানে কাটিছে, এগুলো কিন্তু রাজস্থান থেকে কালেকশন করতে হয়। মাশাআল্লাহ। জি, তবে নতুন একটা জাত, নতুন জাত বাংলাদেশে আমি বলবো যে নতুন আরেকটা জাত, জি বতাসি জাত। এর আগে আমি দেখাইছি বতাসি পুরুষ ছাগলও দেখাইছি এর আগে, আমি 2 বছর আগে। মাশাআল্লাহ। এটা হাইট আছে 32 করে হাইট আছে। জি জি, দুটো একসাথে? জি, দুটো একই বোন, দুটা বোন একবার করে বাচ্চাদের দ্বিতীয় করে প্রেগন্যান্ট হয়েছে। 100 বতাসি পাঠা দেওয়া আছে। পাঠা আমার গত মাসে সেল করছি। এই ছাগিগুলা বিট হয়েছে মোটামুটি ধরেন 2 মাস প্লাস, 6-7 দিন কম বেশি হবে একটা। ঘাড় লম্বা, পাগুলো লম্বা লম্বা, ছাগলও লম্বা। জি জি, নড়াচড়া কিন্তু ফাস্ট, খুব সুন্দর ফাস্ট। এদের কোনো এ পর্যন্ত সর্দিও লাগে নাই, কোনো পাতলা পায়খানা হয় নাই, গ্যাসেরও সমস্যা হয় নাই, রুচিও অভাব নাই, গরুর মতো খায়। মানে এ পর্যন্ত এদের মধ্যে কোনো রোগী আপনি দেখেন? না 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 না, রোগ দেখি নাই। অন্যান্য ছাগল দেখছি সর্দি লাগে, এই দেখাচ্ছে নরম পায়খানা হয়, গ্যাসের সমস্যা হয় বেশিকালে, এদের কিছু হয় না। এদের কিচ্ছু হয় না। শিং দেখেন একই মাপের শিং, একই রকম গঠন। নতুন 6 দাঁতে খিল আছে ভাইয়া, খিল আছে 2 পাশে খিল আছে। এদের একসাথে দাম কেমন আসবে? এটা তো ভাইয়া এক জোড়া বাচ্চা ছেলে 70-80 হাজার। কিন্তু যেহেতু পাটা সেল করে দিচ্ছি, আর এই জাতের ছাগি আরো সেল করছি এর আগেও, এই দুটোই আছে আমার কাছে। জায়গাও কম, দ্বিতীয়ত নতুন প্রজাতি রাখতে গেলে আবার নতুন পাঠা রাখতে হয় অবশ্যই। তো এই জাতের পাঠা আমি অনেক জায়গাতেই সেল করছি, আছে, আমি তথ্য দিতে পারবো। এই ছাগল দুটা সর্বনিম্ন যেটা না হলেই না, মোটামুটি একটা 42,000 টাকা পিস দাম পড়বে। কিন্তু একসাথে কেউ যদি নিতে চান মাত্র 67,000 টাকা দুটা ছাগল, মাত্র 67,000, মাত্র 67,000। এটা অফার, এর ক্যারিং বিকাশ আমি দেবো ইনশাআল্লাহ। মানে অনেকটা সাশ্রয়। আমি বলবো যে এই ছাগলটা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, মানে আনকমন একটা জিনিস। এই জিনিস অন্য কোথাও পাবে না, দেখার জন্য মিলবে না। জি, ক্যারিং খরচ বিকাশ খরচ জি ইনশাআল্লাহ দিয়ে দেবো। প্রিয় দর্শক, যারা নতুন প্রজাতির ছাগল খুঁজছেন, বিশেষ করে অনেকে বাতাসি বলে, অনেকে বতাসি বলে, আনকমন এবং নতুন একটি প্রজাতির ছাগল। এই ছাগলটা কিন্তু রেয়ার বাংলাদেশে। আমি বলবো যে এই জাতের ছাগল সংগ্রহ করা দরকার, কারণ এই জাতটা আমাদের দেশে যেহেতু এখন পর্যন্ত কোনো রোগ ব্যাধি হয় না এদের মধ্যে। তা আমি মনে করি দুটো ছাগল কিন্তু সংগ্রহ করা যায়, এবং সংগ্রহ করলে ভালো করবেন আশা করি। সেটটি যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের ছাগলের ভান্ডারের উত্তর সফলতা কামনা করছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাআল্লাহ আপনাদেরকেও অশেষ ধন্যবাদ। আবহাওয়া খারাপ, আর কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সুন্দর জিনিস নেবেন, আর পরামর্শ সবকিছু পাবেন, ইনশাআল্লাহ সফল হবেন। সহি নিয়াত করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।